হ্যালো ফ্রেন্ড, আমি কাজের আছি উপস্থিত হয়েছি আপনাদের সামনে আবার একটি নতুন কাজ নিয়ে। আজকে যে কাজটি দেখাবো সেটি হচ্ছে একটি 32 ইঞ্চি এলইডি উইথ প্যানেল। তো প্যানেলের সমস্যা ব্লাইং স্ক্রিন। আমার কাছে বরাবর কমেন্ট আসে প্যানেল নিয়ে ভিডিও করার জন্য। তো প্যানেলের আজকের যে প্রবলেমটি সেটি খুবই কমন প্রবলেম, এবং যারা টেকনিশিয়ান আছেন তারা সবাই এই সমস্যাটিকে নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে। তো তাদের দ্বিধাদ্বন্দ্ব দূর করার জন্য আজকের ভিডিও। চলুন দেখি আজকের ভিডিও এবং তার সমস্যা এবং তার সমাধানের উপায়। আজকে যে কাজটি আমার সামনে এই মুহূর্তে আছে সেটি হচ্ছে একটি 32 ইঞ্চি এলইডি টিভি, যার প্রবলেম প্যানেল পুরোটাই হোয়াইট স্ক্রিন। আমি এর পাওয়ারটি অফ করি। রেড সিগন্যাল বাল্বটি জ্বলে আছে, আমি অন করলাম। স্ক্রিনে লাইট আসছে কিন্তু কোনো পিকচার নেই। আমরা স্ক্রিনে আপ ডাউন করলে বুঝতে পারতেছি যে পিছনে লাইটটা জ্বলে আছে। তো এর সমস্যা, এবং এই সমস্যা নিঃসন্দেহে একটি প্যানেল সমস্যা। আমরা টেলিভিশনটি খুলব এবং এর পার্ট টু পার্ট চেক করব এবং এর সমস্যাটি নির্ণয় করব এবং তার সমাধান করব। চলুন আমরা টেলিভিশনটি খুলে নিই এবং এর সমাধানটা বের করি। আমরা টেলিভিশনটি খুলে নিয়েছি এবং টেলিভিশনটি আমি স্ট্যান্ড বাই থেকে রিলিজ করে ব্যাকলাইট জ্বলে আছে, স্ক্রিন ব্লাইং। মাদারবোর্ডের ওকে আছে কি না মাদারবোর্ড থেকে যেগুলো সিগন্যাল এবং ভিসিসি সাপ্লাই প্যানেলের দরকার সেগুলো উপস্থিত আছে কিনা সেটাও আমি চেক করে দেখব। তো সর্বপ্রথমে আমাকে এর ভিসিসি সাপ্লাই এবং এলপিডিউস সিগন্যাল যেগুলো এগুলো ভোল্টেজ চেক করে দেখতে হবে, এবং এরপরে এর স্কেলার বোর্ডে যেগুলো ভোল্টেজ জেনারেট করে সকল ভোল্টেজ প্রেজেন্ট আছে কিনা সেটি আমাকে জাস্টিফাই করতে হবে, এবং মিসিং কিছু থাকলে সেটির মাধ্যমে আমি এই সমস্যাটি ফাইন্ড আউট করব। অবশ্যই কোনো না কোনো ফল্ট আছে যার কারণে আমার এই ধরনের সিমটম আসতেছে। তো এই ধরনের সিমটম বিভিন্ন কারণে আসে, সেই সকল ব্যাপারে বিস্তারিত আমি অনলাইনে যারা আমার ক্লাসে বিস্তারিত বলি। যারা অনলাইন ক্লাস করতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। যারা সিআরটি কাজ জানেন শুধু তাদের জন্য এই অনলাইন ক্লাস, আর যারা কিছুই জানেন না তাদের জন্য সরি। তো যারা অনলাইন ক্লাস করতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, এবং চলুন আমরা কাজটি শুরু করি। তো আমরা প্রথমেই এর ভিসিসি সাপ্লাইগুলো চেক করে দেখে নিব। তো বন্ধুরা, আমার সেটটির ব্যাকলাইট জ্বলে আছে, স্ক্রিন ব্লাইং। এর মতো অবস্থায় আমি এর ভোল্টেজগুলো চেক করে দেখব। অ্যাট ফার্স্ট যেগুলো ভোল্টেজ আমাকে চেক করতে হবে এর ভিসিসি সাপ্লাই আমরা চেক করব। ভিসিসি সাপ্লাই 12 ভোল্ট ওকে আছে, এবং দেখার সুবিধার্থে সিগন্যালগুলো আমি মেপে দেখাবো। 1.3, 1.0, 1.2, 1.0, 1.1, 1.1, 1.6, 1.16, 1.2, 1.2, 1.1। তো এখানে যেগুলো সিগন্যাল ভোল্ট সবগুলো ঠিক আছে। আমার এখানে সিগন্যাল ভোল্ট প্লাস ভিসিসি সাপ্লাই সবগুলো ওকে। তো যেহেতু আমার এলপিডিএস সিগন্যাল ভোল্টেজ সবগুলো ওকে, সেহেতু আমাকে এর মূল সাপ্লাই দেখতে হবে, ডিসি টু ডিসিএসি সাপ্লাইগুলো দেখে নেব।
ফার্স্ট সাপ্লাই 16 ভোল্ট ওকে, 29 ভোল্ট ওকে, -8 ভোল্ট ওকে, 3.3 ভোল্ট ওকে। তো আমার ডিসি টু ডিসি আইসি যেগুলো সাপ্লাই মূল সাপ্লাই ভোল্ট সেগুলো ওকে আছে। আমরা দেখে নেব এর আরও কিছু সাপ্লাই আছে সেগুলো সাপ্লাই। আর এই সকল, তো আমরা আরও কিছু ভোল্টেজ চেক করব এবং কিছু সিগন্যাল আছে যেগুলো চেক করা দরকার। আমরা গামা সেকশনে কিছু ভোল্টেজ চেক করব। গামা 15 ভোল্ট, সিগন্যাল আছে। আমার প্যানেলে মোটামুটি টিকনে সকল ভোল্টেজ এবং সিগন্যাল ওকে আছে। তো আমরা এর সাইডে, আর এই প্যানেলের বিস্তারিত জানার জন্য যারা অনলাইন কোর্স করতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা প্যানেলটিকে সম্পূর্ণ খুলে নেব এবং চেক করব আমার সেকেন্ড স্টেপের কাজ। তো বন্ধুরা, আমরা গোটা স্কেলার বোর্ডে সকল ভোল্টেজগুলো মেপে নিয়েছি। আমি তেমন কোনো ফল্ট বা মিসিং পাইনি এবং এর কোনো সাইড কপ নেই। এই প্যানেলের এই মডেলের কোনো সাইড কপ নাই। এই 2 কপেই এর কাজ করা আছে, আর সাইড কপটি গ্লাসে ভেতরে সাইড কপে কাজ করা আছে। তো এই ক্ষেত্রে সকল ভোল্টেজ প্রেজেন্ট থাকা অবস্থায় আমার এইখানে ছবি তৈরি হচ্ছে না। এইখানে SCL আর SDA দুটো পিন আছে। এটি হচ্ছে আসলে এই আইসিগুলো প্রোগ্রাম করার জন্য। এখানে একটি মেমোরি আইসি আছে। তো মেমোরি আইসিটি আমি এর সকল কিছু ঠিক থাকার পরে আমার প্রথমে যে সন্দেহটা সেটি হচ্ছে এই মেমোরি আইসি। তো মেমোরি আইসিটি আমি রিপ্লেস করব। মেমোরি আইসিটি রিপ্লেস করতে পারবো, অথবা আমি এটি প্রোগ্রামেবল করতে, যেহেতু আমার কাছে এই সেম ধরনের টিকন আছে, সেম টিকন আমার কাছে আরও আছে অ্যাভেলেবল। তো আমি সেহেতু এই মেমোরি আইসিটি রিপ্লেস করে এই বোর্ডে দিব। দেওয়ার পরে দেখব আমার কাজটি কী রেজাল্ট হয়। তো আমরা মেমোরি আইসিটি খুলে এই বোর্ডে লাগিয়ে নিব, তারপরে আমরা আমার কাজের রেজাল্টটি দেখাবো। তো চলুন আমরা আইসিটি খুলে নিই। ঘুরে যাবে আমার ছোটো হবে না, ছুটি ছিল হয়তো কিন্তু ছুটি ছিল হবে না। আমরা খুলে নিয়েছি। এটি স্কেলার বোর্ডে সেট করব এবং তারপরে আমরা রেজাল্ট দেখব। তো আমরা সার্কিট থেকে খোলানোর পরে এখানে লাগিয়ে নিব। একটু থিনার দিয়ে নেব, ওভার হিট হয়ে যায়। আমি এই আইসির টাইম কন্ট্রোলার আইসি যে সিগন্যালগুলো দিবে সকল সিগন্যালগুলো প্রেজেন্ট ছিল, কিন্তু আমার এখানে ব্লাইন্ড স্ক্রিন ছিল। তো বিস্তারিত আরও আলোচনা যারা অনলাইন ক্লাস করেন
তাদের জন্য বিস্তারিত আলোচনা। যারা সার্ভিসিং শিখতে চান, সিআরটি কাজ করেন এবং এলইডি কাজ সঠিকভাবে করতে চান, তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন এবং অনলাইন ক্লাসের জন্য যোগাযোগ করবেন কাজ শেখার জন্য। তো আমরা আইসিটি লাগিয়ে নিয়েছি, বোর্ডে পাওয়ার দিব এবং ভোল্টেজগুলো আবার চেক করে দেব। সিগন্যাল জ্বলে গেছে। চালু হয়ে গেছে। 3.20 তো আমি দেখে নেব আমার স্ক্রিনের কি অবস্থা। আমার স্ক্রিনে ছবি চলে এসছে। তো বন্ধুরা, আমার কাজটি সাকসেস। যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সিআরটি কাজ করে নিজেকে আপডেট করতে চান, তারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। যাদের সফটওয়্যার প্রয়োজন বিভিন্ন বোর্ডে, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে আমার ওয়েবসাইটে। আর যারা ডাউনলোড করতে পারেন না, তাদের জন্য সেন্ড করা হবে সত্য সাপেক্ষে। সবাইকে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।